Langsung aja tuh nono, strong saat ini kok borok kok mau, tini di boni, kok borok kok tuh mau dong kak. Cangmari sampai payrek payrek, lukurok kamyang cayo, yakri dorok dorok, neta menteri jatuhno, jani jani bodol no rakri nabagai, tapi kalau kerja. Jong mari jesek sampai parek parek asik no kolabo angkorok angkorok luko adong rok neta monti rok tabu kolabo angkor jang bodol ni awai mong bodol ni samung butang awai mong rong rok tuyei abo haike no duda duda samung butang yagon na wei kolabo angkor jang di pasha hamkore monti ram podo jomatia dole hangkor ambasha kathalbari amsayo mutainok pyogur thani wo manzakekya aroni Guru Robert Malai kok lam salagya, abni ya gullo, payshopagya, kumulung, kerangba, shakam nogo. Badni Menteri Bokrok Narendra Modi ni asai mane shalni, shamung butang rugi. Jisini shalo, duda-duda shamung butang, ya gon nawi, shamung butai, kosong mane rok, shakam nogo thangi, bagikya, shakai mane aje tongerni, ya go, kolom jangai butai buri rok, shamung rok bata bagikya. Ini Kerangbar Hospital, ABC ni headquarter of MN Funke, 17 September ni sini, 23 Oktober terakhir. Atat Narendra Modi ji sini, Pradhan Mantri guri, assignment shal, 17 September. 23 Oktober terakhir, Mahatma Gandhi jatuh guna guna assignment shal. Kau zara wo, sini, partner ni terus kerja, awal shal wo kalau dia wo, seba bakwa ada, atat Al khaksa ni seba thaiya ni ni ne Om Pukram Nazar Ke sen 17 tarikh om khan ke Bad Nation Camp thaiya dhe Mimino Zaga wa shar al burso wa Yateka dishti ok lai khaya Gune om khin shakya am dhahai ne Sao dishti ok lai ne shantri badara thai rakha Gune ke dishti ok lai ne rado si Kami ke hola thai rakha Khai ke ne Gune pare khan ke Mi akrab khan ke Abo কখন তিথি অর্থাৎ পুষণ যে সমনলেশনটা চাইবা এবং যারা সাকাইশার নিয়া তাদের মুখে মিয়া প্রকাকে বিথাইর আকরব বিনা প্রতিরোধ অভিনয় বর্ণ বর্ণ পুষ্টি খাদ্য থাকে মিয়া প্রকাকে তিনটা কমনলেশনের কথা বইল লগে সেই পরিবেশ নি বাঙি বহাইনু উপন মাকাইয়ে উপন কাইজা থা কেবনি অঙ্গ হিসাবে Miapro, atrapla primary health center, kila primary health center, arose sakanya, like in verna, gurna gurna betai, bisku, gurna hai, bagi kan. Aje ni boni amu, bisa bina, tini bahai ni amu, sereng da, pasu kala sabu, orang ni amu, kai, tini si jana muka, rupi tamani, orang muka, bisku, ke, halu, ape, amu hai, kisa masake, apa kota. Kemu ni kota kawa, ayam, kila ni, Tibi nubi koro koro kong, kono anai kuna tina ase zona tomani na kono buhi na nawa nawa tangi ta kono tangi ne saba to tangai na iti iti na kero ni kongi hai te inyong sini omri suru bor omri muhut sot solai tongu 75 years ba sadi tomani omri suru koro tangi na arani ya buhi na tu ije hate somro kono na tu iti bata na rong bai kono buhi na Bantewan kami berjalan dengan mudah. Jadi, oh ini kami sini sama sebab ini sama. Sini dia tu dal sebab ini sama. Kali sini sebab apa kelainan ini. Jadi, dos. Tapi ni satu cara kami jangan sini kelainan. Kena pukul dia plastik free. Plastik hati ni yang nanti hei kelainan. Di mana ada orang yang semua tu pukul dia orang. Jadi, kelainan nanti itu itu salah. Sebab kelainan. Senggol ni atau saya dera. Terima ha. Mau cuci sudah tinggal beri sebelum sampai kene tuh kita cuci. Bukan yang mau cuci tinggal orang. Siapa ni? Thank you.
asuk maya ketong di ngulu apa ketong di constituency by Khobjak, Baidal Bazaro, Kashakti Pramothani, Greater Tipraland Awareness Program, Klaizaka. Greater Tripoland Awimang Panda, Shonsazaka, Koi Podbombil, Adi Blogni, Bajalbari, Hatiwo. Aba Apanawa Paimanza Pekia, Deputy CEM, Onimes de Bruma, EM, Shuhel de Bruma, MDC, Robindro de Bruma Kobui, TWF New Working President, Shopna de Bruma Akoshon. Tipramothani, কতর লোকথম পান্দা গেটার ত্রিপলেন আওয়েমো পান্দা ও কবংমা বুটার তিপ্রামথানে বানারম খা খুংচিব্রি নুখুনি খরক থামচি চার বুটার তিপ্রামথানে বানারম খা বর্ণ লামসগই নাখা ইএম সুহেল দেব্রমা ডেপুটি সিএম অনিমেশ দেব্রমা খবই কুবন তিপ্রামথানে আদং র চিনি কক্তমথনে নবেলেকে হামবাইরো দিনি চিনি অর
Cini dokin bodo biladis bilas komedi bisnu khabzak of programba phaisu boya cini DDL sa habane honorable deputy CM sar onimis de burma de phaisu boya cini DDL sa habane honorable MDC barmana jaduno burma te cini jot leader sakta mulo bo cini DWF ni YTF ni tipra modan jot ram jo leader sau ini oza go cini bobakaran khanjak rona yasagai cini ro 38 voters 14 family borok phai sok phai jak borok join kha phai jak borono je khal khobe lab sogo te chin am sayo oma hagen chin jot to je bobagaran thanjang kharang tabu yasang maya ko borono chin borono bhai na hai chin kobo go hai ji chin jot to khabang se phan base bosing a bolai bobagaran je choman ko black lai chin kosang go pal ki chin sal lo bai ni ham bhai chini pampling rights na odigar violate khai tamani je state government je khai khai tamani chini bhubagar netritwe chini bhubagar charge mu bai chini chini basingo election ma thani garo honorable high court chini favor saka je o election ma onai tangi ake chini chini am sayo kam krei ungma bai chini ba bial bial khai tamani chini lu koro aun bai chini chini cover ko chini ma thani se kam pule ini obus election khai na bule chini te promoter ne je adun sra am sri chai tolai tamo aun bai jot leader sa bale ham bai u te sin seven ra chini na har mongi main udesh ke tamo chini bora tamo sangke chini parmane solution bule chini jare ta te pran na gre ta te pran mane ke tamo na ngal chini thancha na ngo thancha le khabak sa khanbak sa yak bas chen bas ngo ma agu lai nai te obus sin je 4 to 5 ma chen na shigen ga chini bora sa chen na Tiba-tiba
CPIM ni agung rok, sang rok shalom.
ইনকলব চিনা বোর্ড তোমাদের বলছি না তোমাদের পথ পাঠিয়ে করে আমাদের সংগ্রাম চলবে চলবে তোমাদের পথ বিজন্র মনু থি কথা থইনেরনি থংলা শহীদ মিনার সাতছত্রা খাইনা তাংবতাং নাহারকা সিপিআইএম নি আদর বিস 1988 নি 12 অক্টোবর বিজন্র মনু আমজয় চপপ জাগৈ শ্রীদাম পালতে বিনি খরকনি শাক মরনাই ন খবৈ খরক জিথম সিপিআইএম নি আদর লাংমা চমানি আ জর্নিসমি ইয়াকসি বদলনি ফাইসিংতে বরকন মুইতো খলাই বরম রনা বাগৈ শহীদ মিনার সনামৈ বিশে ব্রম ব্রম বরম ইয়াফার জাগৈ তঙ্গ বসকানি চিনি অক্টোবর শহীদ দান দিবস হব বরণ বরম ইয়াফার জাগনায় আবন বাগে আর সালনরেগে সাংগ্রাম সাল সাফ সুতরা খ্লাইকা সিপিআইএম নি আদর অ সাল সাফ সুতরা খ্লাইকানি তম্বাইকা সিপিআইএম শান্তির বাজার বকাশে তাংফাং মন্ডল নি আদং আশুতোষ দেবনাথ টিটি এডিসি কসাম থংতি শিকলা হামপুরানি মন্ত্রী পরীক্ষিত মুরা সিং সিপিআইএম নি নেতা জহর দেবনাথ বলরাম রিয়াম খবৈ কুবনি সিপিআইএম নি আদং রক আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি আমাদের মহকুমায় 17টা অঞ্চল আছে প্রতিটা অঞ্চলে যথাযোগ্য মর্যাদায় সকালবেলা এটা পালন করা হবে 7টা থেকে 7:30টা 8টার মধ্যে প্রতিটা অঞ্চলে এই বীরচন্দ্র শহীদ দিবস এই বীর শহীদদের শ্রদ্ধা আমরা জানাবো এবং আমাদের পার্টির তরফ থেকে বিহেভিয়ার কমিটির তরফ থেকে একটা ফ্ল্যাগস প্রতিটা অঞ্চলে আমরা পাঠানোর ব্যবস্থা করব এবং 11টা থেকে এখানে জমায়েত হবে আমাদের রাজ্য নেতৃত্বের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে আমাদের বিরোধী দল নেতা কমরেড মানিক সরকার আমাদের রাজ্য সম্পাদক কমরেড জিতেন চৌধুরী বামফ্রন্টের আহ্বায়ক কমরেড নারায়ণ কর এবং সুস্থ যদি থাকে কমরেড বাদল চৌধুরী এদেরকে আমরা আমন্ত্রণ জানাইছি 12 তারিখ ঐতিহাসিক জমায়েত আমরা তাতে করতে পারি শান্তিবাজার মহকুমার এখানে আজকে আপনারা সারা বিভাগ থেকে আমাদের ছাত্র যুব বন্ধুরা যেভাবে সাড়া দিয়েছেন যারা অংশগ্রহণ করেছেন এতে আমরা শান্তিরবাজার মহকুমা নেতৃত্ব অত্যন্ত আনন্দিত এবং উৎসাহিত এবং আগামী 12 তারিখও আজকের অংশগ্রহণের মধ্য দিয়ে এটাই আজকে গোটা বিভাগে বার্তা যাবে যে 12 তারিখ আমরা ঐতিহাসিক জমায়েত আমরা করতে যাচ্ছি এবং এখন থেকে আপনারা ভিতরে প্রচার করা শুরু করবেন প্রতিটা অঞ্চল থেকে প্রতিটা মহল্লা থেকে আজকে যারা আসেন নাই তারাও উৎসাহ পাবে তাদেরকেও বলবেন তোমরা আজকে যাও নাই 12 তারিখ অবশ্যই তোমরা এখানে অবশ্যই উপস্থিত থাকবে গোটা রাজ্যে বিজেপি দলের ঘণ্টা বেজে গেছে না বিজেপির ঘণ্টা বিদায় ঘণ্টা বাজা শুরু হয়ে গেছে এর মধ্যে আমরা আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম আমরা যেভাবে শুরু করেছি আজকে এই 13 জন শহীদের যে পুণ্যভূমিতে রক্তস্নাত বিচ্ছন্ন এখানে আজকে আমরা শপথ গ্রহণ করে এই শপথ আমরা নিতে চাই যে আগামী 23-এ বামফ্রন্ট সরকার ত্রিপুরা রাজ্যে হচ্ছে হবে আমরা গঠন করবই আজকে আমরা যে সাফাই অভিযান এই সাফাই অভিযান আমরা সফলভাবে সম্পন্ন করেছি আমরা যেহেতু আমাদের সাফাই অভিযান শেষ হয়ে গেছে আমরা এখন টিফিন নিয়ে সবাই বাড়িতে যার যার বাড়িতে চলে যাব আমরা সকলের কাছে আপনাদের মাধ্যমে আমরা আমাদের পার্টির তরফ থেকে আমাদের আহ্বান থাকবে সবাই বাড়িঘর থেকে নামুন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন এ রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য সকলকে ছাত্র যুবক শ্রমিক কৃষক মেহনতি উপজাতি তফসিলি সকল অংশের মানুষ আপনারা বামপন্থী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন আমাদের সাহায্য করুন এ রাজ্যের শান্তি ঐক্য সম্প্রীতি এ রাজ্যের গণতন্ত্র প্রতিষ্ঠা এ রাজ্যের সকল অংশের মানুষের কাজের যুবকদের কাজের দাবিতে ছাত্রদের শিক্ষার ব্যাপকভাবে প্রসারের দাবিতে সুনিশ্চিতভাবে সকল ছাত্রের শিক্ষার দাবিতে আমরা আগামী দিন বামফ্রন্ট সরকারকে প্রতিষ্ঠা করবার জন্য আমাদের লড়াই চলবে কাজেই আমরা আগামী 12ই অক্টোবর এখানে আমরা শহীদ দিবস পালন করব আজকে আমরা 12ই অক্টোবরের শহীদ দিবস উপলক্ষে আমরা আজকে 28শে সেপ্টেম্বর 2022 আমরা সফলভাবে আমরা শহীদ মিনার প্রাঙ্গণে আমরা সাফাই অভিযান সফল করেছি আমরা এই সকলকে আমাদের পার্টির তরফ থেকে সোসাইটির তরফ থেকে আপনাদের এই মহান কর্মযজ্ঞে সাফাই অভিযানে সকল ছাত্র যুবক বন্ধু বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে এসে যারা এখানে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন যারা সাফাই অভিযানে অংশগ্রহণ করছেন আপনাদের সবাইকে আমরা লাল সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমার কিছু কথা বলা এখানে শেষ সবাই ছেলে দিতে হবে তারপরে
মেগলি বন চাবুলুনি সামন টাঙ্গাইর পূজানি বোনাস মানি আঙ্গাই সংগ্রাম শালক আগরতলা মেলার মাছনি হুকবার কমিশনার নি থানি ডেপুটেশন লেখা মেগলিবন চাবলনি শামংতাঙাইর পূজানি বোনাস মানি আঙ্গাই সংগ্রাম আগরতলা মেলার মাছনি হুকবার কমিশন থানি ডেপুটেশন লেখা হাসিনী আলমমন্ত্রী রামপ্রসাদ পাল মেগলিবন চাবলনি বুগরা লাইথাঙ্গাই বিশুও 60% বোনাস রেখা ফিয়াবা তাকলাই 20% দনাই হনি শাপন তাবুকসক জোরা রেজাগিয়াক আবনি বাকি চা শ্রমিক রক ডেপুটেশন রমাউল সাইখনা রাকা চা শ্রমিক নেতা কানগোস সন্ধ্যা হলো মেঘলিবন চা বাগান রামপ্রসাদ পাল মাননীয় মন্ত্রী উনা উনি বাগান নিয়েছেন এবং শ্রমিকদেরকে অনেক আশার আলো দেখিয়েছেন যখন বাগানটা উনি নেন বর্তমানে শ্রমিক অন্ধকার দেখছে এই বছর উনি বলছেন 8.3 বোনাস দেবে গত বছর উনি বলেছেন এবার 16% দিচ্ছি আগামীবার আমি তোমাদেরকে খুশি করে দেবো কিন্তু এখন পর্যন্ত উনি এখন শ্রমিকরা আজকে প্রায় 7-8 দিন যাবৎ শ্রমিকরা লাগাতার আন্দোলন করছে কাজও করছে আন্দোলনও করছে আজকে শ্রম কমিশনার সঙ্গে আমাদের কথা হয়েছে উনি আমাদের কথা শুনবেন এবং আমরা শ্রম কমিশনের কাছে যাব যদি না মানা হয় না মানা আন্দোলন শ্রমিকদের তো একটাই অধিকার আছে আন্দোলন করা মাইকপিট করবে না তো আন্দোলন করবে আমাদের দুইটা হাত বন্ধ হয়ে গেলে বাগান চলত না সুতরাং দুইটা হাত যাতে বন্ধ না হয় তার জন্য আমরা চেষ্টা করছি কারণ এই মালিক চলে যাবে বাগানটা তো আমরা থাকবো শ্রমিকরা আন্দোলনও করছে কাজও করছে এর অর্থই না যে শ্রমিকরা ধর্মঘট করছে আমরা ধর্মঘট এখনও করিনি এই জন্য করতে হবে এগুলো আমাদের পড়েছে ওটা আমার নাম কানু ঘোষ সিআইটির একজন কর্মী ইউনিয়নের একজন কর্মী 8.3 বোনাস দেবেন এবং এতে শ্রমিকরা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ এর চেয়ে খারাপ বাগানও সেখানে 20% 18% বোনাস দিচ্ছে আর উনি এর চেয়ে ভালো বাগান উনি বলছেন 8.3 বোনাস দেবে এতে শ্রমিকরা দীর্ঘ আজকে বেশ কয়েকদিন যাবৎ সকালবেলা কাজে যাওয়ার আগে পুরা বিক্ষোভ প্রদর্শন করছেন এবং বাগানটা যাতে নষ্ট না হয় কারণ উনি হয়তো যদি চলে যান বাগানটা তো থাকতে হবে শ্রমিকটা তো বাঁচতে হবে তাই শ্রমিকরা ওই দিক চিন্তা করে লাগাতার ধর্মঘট না করে তারা কিছুক্ষণ বিক্ষোভ করিয়ে তারা কাজে চলে যান এইভাবে আজকে প্রায় 8-10 দিন হয়েছে চলছে আমরা শ্রম কমিশনের কাছে দ্বারস্থ হয়েছি শ্রম কমিশনার আজকে আমাদেরকে টাইম দিয়েছে এবং আমরা এখন শ্রম কমিশনের কাছে যাব উনি কী সুরা করেন আমরা উনিও তো সরকারের প্রতিনিধি এবং উনি এই বিষয়টা কীভাবে দেখেন আমরা এই বিষয়ে এসেছি আজকে বাগানগুলি বাগানে রামপ্রসাদ পাল যখন বাগান নেয় বাগানে বলছে আমি সমস্ত পিএফ পরিষ্কার করব কোনো পিএফ এখন পর্যন্ত পরিষ্কার হয়নি গেচুরি যা বকে আছে সমস্ত গেচুরি আমি দিয়ে দেব আজ পর্যন্ত গেচুরি দেওয়া হয়নি ঘরবাড়ি এখনও ঘরবাড়ি সংস্কার হয়নি জল করে যে প্রতিশ্রুতি দিয়ে উনি বাগানে ঢুকেছেন যেভাবে শ্রমিকরা ওনাকে বরণ করেছেন একটা ভগবানের তুল্য করে শ্রমিকরা ওনাকে বরণ করেছেন ম্যানেজাররা যেভাবে ধান রূপা দিয়ে ওনাকে বরণ করেছেন কিন্তু আজকে ওনার সেই কথার মধ্যে উনি নেই এখন ওনার সঙ্গে শ্রমিকরা দেখা করতে পারেন না ওনাকে দেখা করার জন্য ওনার কাছে যাচ্ছেন কিন্তু উনি শ্রমিকদের সঙ্গে দেখা করছেন না ওনার সময় নেই উনি ব্যস্ত যাই হোক উনি ব্যস্ত মানুষ থাকতেই পারেন কিন্তু বাগান যেহেতু নিয়েছেন উনি মন্ত্রী হিসাবে তো না শ্রমিকরা যাচ্ছে বাগানটা নিয়েছেন বাগানটা পরিচালনা করছেন তার জন্য ওনার কাছে যাচ্ছেন নাহলে ওনার কাছে যাওয়ার কোনো প্রয়োজন শ্রমিকদের নেই সুতরাং যেহেতু উনি বাগান নিয়েছেন তাহলে শ্রমিকদের কথা ওনাকে শুনতে হবে এবং শ্রমিকদের সঙ্গে আলোচনা বসতে হবে কথা বলতে হবে এগুলো আমাদের দাবি আমরা যদি আজকে লেবার কমিশনার যদি এই বিষয়ে কোনো সুরাহ উত্তর না দিতে পারেন পরবর্তী সময় শ্রমিকরা সাধারণ সভা করে ওরা যা করার সেটা পরবর্তী সময় সিদ্ধান্ত গ্রহণ করবে এই জন্য আমরা এখানে যাচ্ছি নাম এবং ডেজিগনেশন করুন করুন কিছু কম
ফেকজাক নাই মানে ফালমানো কিতিংগৈ ফেকজাক নাই মানে ফালনাই তাই কা শুনাইনি বিশি উড়পাটি গৈ ফেকজাক নাই মানে ফালনাই বাই চপ্রক জাগাই সাথে রাখা খড়কসা ফেকজনে মানে ফালমানো কিতিংগৈ ফেকজনে মানে ফালনাই তাই কাশনাইনি বিশিংগো উড়পাটি লাগে ফেকজনে মানে ফালনাই বাই চপ্রক জাগাই সাথে রাখা খড়কসা তুই লাললিং গা পাতিম মেলা গড় পুর পরিষদ রদি জল ওয়ার্ড নাম্বার ওয়ান আমসাইয় পাতিমা চিরে সাউিম মানকা সালকিসার রমে প্রণব ভৌমিক ফেকজনে মানে ফালমানো কিতিংগৈ সুদর্শন বর্মন বাই কক বাংলা খ্যাতাই ইয়াক তিসালাখ্যা আমসাইয় ফেকজনে মানে ফালনাই হিনে সিনেজা প্রণব ভৌমিক বাই বুঝাগৈ সাক দেরাখা থৈ লালিং ওখা সুদর্শন বর্মন সালব্রমে হাই সামংপাই নগর কিপেল থানে সুদর্শন বর্মনো সাইচুং মানে প্রণব ভৌমিক চপ্রখা জিরিক মকর খনাওয়ে গানাগি বড় ভাই নফাগিয়া থৈ লালিং লগেলগেন মেলাগা সাকাম নগতলাঙ্গি সাক নাই রেখা কুবুং মানে বাই চপ্র জাগে থৈ লালিং ওখা সুদর্শন বর্মন পাতেমা রিক্সাওয়ে থানাও মামলা খাই জাখা ফিয়াবা হুজাক ফের তমানে বাকে ফেকজনে মানে বানিয়া খাইমা মুঠাক জাগিয়া আমসাইয় অবহান সালাই তংলাখ্যা আমসিনে লুকুর রাত্র নয়টা বাজে আমি তার বাবা কাছে ফোন করছিলাম কিন্তু কই অনতে বাইতে আসছে না কারণ আমরা তো একটা ডর আছে কারণ নেশা করতে যে কোনো একটা ঘটনা ঘটাতে পারে তাই সবসময় অটোমেটিক নেশার করা থাকে নয়টার সময় ফোন করছে আর আমি আয়া ভাবতেছি এই সমনির কাছে এই সমনির থেকে বাড়ি যেতে লইছে আর আমরা বাড়ির ঢুকতই মানে এই তো ধর না 10 মিনিটের রাস্তা এই জায়গাটা রাস্তা মনে হতে এইভাবে আমরা মাইরা দিচ্ছি যে অ্যাটাক করছে হ্যার নাম কি হ্যার নাম প্রণব ভৌমিক আর আপনার স্বামীর নাম সুদর্শন বর্মন আর প্রণব ভৌমিকের মায়ের হসপিটালে আর রিটার্ন করে ডিউটি করে সুভাষী ভৌমিক তার বাপের নাম হয়েছে দিলীপ ভৌমিক দিন আগে আছে না রাত্র প্রায় 9:30-10 বাজবো হ্যাঁ কাজে থেকে বাড়ি গেছে গেছে আর আমরা পাশের ঘরের লোক একজন আছে মাথা ঠিক আছে মানে তো সবসময় খাইয়া আকাশ আকাশ করে তো তার নাম কি ওর হ্যাঁ নাম সুবল সরকার হ্যাঁ আমরা সবসময় বকি টুকি পায়ে হাতরা ধমক টমক দিলে হ্যাঁ আবার চুপ করে না ওই দিন একটু মাত্রাটা বেশি বেশি যে তার বাবু আর এই সুবল তারা দুজন আছে না ওরা আমাকে মানে কথা মুখোমুখি আর কি এর মধ্যে শুইতান প্রণব আছে না তারা গড়তে বাইরে আছে তো তার বাবু আবার কাউ প্রণবের কইতেছে কিরে প্রণব তুই এত রাত্রে এদিকে কিতা করো আইসে আর কি আমি কেউ বাইতে আইসি না তুই কেউ বাইতে না তুই তার ঘর থেকে বাইরিস প্রণব কয় রাখি তোর বাঘের দিন না জাগা নেই তোর বাঘের দিন না রাস্তা নেই এডিলে প্রণবের লগে হ্যাঁ ধরাধরি হয়েছে ধরাধরি হয়েছে আর তার বাবু তো হেতর কয়েকটা বাড়িতে তো দিছে হ্যাঁ তো দিছে ওই তো হেদিনকে দিছে ওই এদিকে এসে এদিকে ওই এদিকে যে পাড়াপাড়ি ইতালি এসে ফারাহারি হয়ে এসে স্যার হেতারও স্টাফ গেছে রাত্রবেলা এরপর আমরা থানার দেখে করে সেরে গেছি স্টাফ গেছে গেছে আর কোনো কিন্তু পাইছে না এরপর আজকে দুই দিন হয়েছে তিন দিন আগে আমরা ফারা ঘরের লগে ঘরে বাবা বলে খাইতে গেছে তখন আমি তার পরে তারা কিছু ফিরে ভাই তুই যে আমরা ফারা তার বাড়ি করছি আমরা তারা বাবা বলে খাইতে গেছে তখন আমার অফিস মানে তার বাসের দিন আর ফোন তখন স্যার আমি দুটা সব ফোন আছে তার এই লগে একজন আসবে মদ খেয়ে না তাদের থানার তো স্টাফ নিয়ে ধরে বিস্কার উপদ্রব দিয়েছে কোন জায়গায় ঘটনাটা হয়েছে এটা হচ্ছে আমি অভিজিৎ জেলা পঞ্চায়েত অভিজিৎ জেলা পঞ্চায়েত যে আঘাত করছে আপনার তা কি আপনি চেনেন বা নাম জানেন প্রণব ভৌমিক প্রণব ভৌমিক বাড়ি কোন জায়গায় বাড়ি এই অভিজিৎ জেলা পঞ্চায়েত জেলা পঞ্চায়েতের লোকে পঞ্চায়েতের লোকে বাবার নাম কি বাবার নাম দিলীপ ভৌমিক সে করে কি তা বাবা বলে গেছে মদ খা আর সামনে ডিজেল পেট্রোল খেলে ওর কি দোকান আছে কিছু না দোকান নেই সামনে সামনে মদ গেছে বাবা বলে গেছে পেট্রোল টেট্রোল গেছে করছে স্যার থামতে অ্যাফেয়ার করছেন হ্যাঁ কতক্ষণ আগে অ্যাফেয়ার করছেন এক ঘন্টা হয়েছে স্যার ওকে আমারটা বেশ বাদ স্যার আপনার নাম কি আমার নাম সুদর্শন বর্মন কি বর্মন সুদর্শন বর্মন পঞ্চায়েত রাস্তা ভিতরে অন্ধকার এই জায়গাটা ভিতরে হ্যাঁ তো পিছিয়ে দেওয়ার পরে আমার আগে একটা বাড়ি দিচ্ছে বাদ জানে আমার খুলেছে আপনি কি কী কী জিনিস দিয়ে আঘাত করছে এমন লম্বা স্যার কী যে অন্ধকার দাদা স্যার দেখছেন আমি স্যার আপনি কোন থেকে গেছিলেন আমি কাজে তো কোন থেকে গেছি বাড়ির আপনি কী কাজ করেন আমি অলু আলম করে স্যার শর্মা কমল জুয়েলার্স তবুই ফাইকিয়া স্বর্ণ শারদ্রব্য 2022 26 সেপ্টেম্বর মিসিমি 2 অক্টোবর জরা অফার নিয়ে জরাও তঙ্গ হিরানি কানমানে নিয়ে বাইনাও 100% খাইকলাইমু তাই আবনো কারেই তঙ্গ
রামসাকনি কানমানেনি ভাইনাও 25% খাইক্লাইমু মেগালকি জওয়তঙ্গ কাইনেই রামসাকনি নেকলেস সেট তাই কাইশা হিরানি নেকলেস সেট আপনি ইয়াবলো লাকি জওয়তঙ্গ কাইথাম কাইথাম হোম অ্যাপ্লায়েন্স তাই তঙ্গ কপলাইনানি শেপ কাহাম যত মানে পাইমানি লগিও তঙ্গনাই কাহাম ইয়াক পাই তাই লগিও 2000 রাংনি গিফট ভাউচার কচাম কানমানে নসলাই কতাল হোলমার গনাং রামচাকনি কানমানে পাইনানি শেপ কাহাম রেজাগাই তঙ্গ তেরনি অজরার তংথক মঙ্গুবুলং অংথুনি আপনি লগি স্বর্ণ কমল জুয়েলার্স নিমসলাই তাই বক্ষাচু সিপাহীতলা হাংকর কমলাসাগর বিধানসভা খপচাক এনসি নগর গোপাল আরপিএস নীলবজি মুম্বাই ত্রিপুরার রবার বোর্ডনি তুইদুল মুম্বাই তেপার রগ্ন তুই সালসনিনি ট্রেনিং খ্লাই জাখা সিপাহীজলা হাংকর কমলাসাগর বিধানসভা খপজাক এনসি নগর গোপাল আরপিএস নি লোয়াজি মুম্বাই ত্রিপুরা রাবার বোর্ড নি তুইদুল মুম্বাই তেপার অনুতয়ী সাহসিনী ট্রেনিং খাই জাখা ট্রেনিং ও চলা বড়ি খবৈ খরক চিবানো ট্রেনিং রেজাখা লাই থাঙা চিচুকু সেপ্টেম্বর সালমারানি সিমি ট্রেনিং চেং জাখা সাংসালো এনসি নগর কমিউনিটি হল নগর কাইসা পান্ডানি বিশিং থেকে ট্রেনিং রুনাই রগ্ন সকাতেই সার্টিফিকেট বইয়াফার জাখা পান্ডব নারবাই অক্রাঙ্গি মানজাকা এনসি নগর পঞ্চায়েত প্রধান রবীন্দ্র দত্ত বনকারিব মানজাকা রাবার বোর্ডনি ডেপুটি আরপিসি সুদীপ কুমার চক্রবর্তী ফিল্ড অফিসার আর ও স্বপন চন্দ্র দেবনাথ খবৈ কুবনি রক গোপাল আরপিএস এর পক্ষ থেকে যে কালকা কাল আজকে যে ট্রেনিং হয়েছে এই ট্রেনিংটা ওই লগা রাবার বোর্ডের মাধ্যমে যেভাবে উন্নত ধরনের প্রশিক্ষণ দিতেছে রাবার বোর্ড বা আমরা কেন্দ্রীয় সরকারের সহযোগিতা যেভাবে নি করতেছে রাবার বোর্ড আর কেন্দ্রীয় সরকার মিলিতভাবে এইভাবে যদি প্রশিক্ষণ দেওয়া হয় এলাকার টেপাররা অনেক উন্নত হলে চাষিরা উন্নত হবে চাষিরা উন্নত হলে রাবার বোর্ডের আমরা সুদীপ স্যারের আগ্রহ করে ট্রেনিংটা আমাদের এই দনছুরি গোপাল আরপিএসকে তাইনে স্যাংশন করেছে আপনার এখানে কতজন প্রশিক্ষণ দিয়েছেন আমার এখানে এখানে 15 জনকে প্রশিক্ষণ করা হচ্ছে 15 জনকে সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে 15 জনকে ফার্স্ট সেকেন্ড থার্ড 3 জনকে ফার্স্ট সেকেন্ড থার্ড তারা প্রাইজ দেওয়া হয়েছে এখান থেকে পুরুষ কতজন আর মহিলা কতজন আছে পুরুষ হইল 5 আর মহিলা হইল 10 টোটাল 15 জন টোটাল 15 জন আর এখানে উপস্থিত ছিল কে কে উপস্থিত ছিল রাবার বোর্ডের সুদীপ চক্রবর্তী শোভনবাবু আর টেপার মাস্টার রাবার বোর্ডের 3 জন কর্মকর্তা ছিল নমস্কার ত্রিপুরা রাজ্য রাবার বোর্ড পরিচালিত রাবার বোর্ডের সহযোগিতা এবং দনছুরি স্থিত গোপাল আরপিএস উদ্যোগে এখানে 8 দিনের উন্নতমানের টেপার ট্রেনিং করা হয় এবং তার সার্টিফিকেট প্রদানের প্রোগ্রাম আজ এখানে মোট 15 জন শিক্ষার্থী এখানে শিক্ষণবিদ ছিলেন এবং তারা তাদেরকে হাতে কলমে কীভাবে উন্নত পদ্ধতিতে টেপিং করা যায় তার প্রশিক্ষণ দেন কেরল থেকে আগত মিস্টার এআর সজীব আর আমাদের এখানে এই প্রোগ্রামটা জন্য সবচাইতে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন এই ধনচুরি অঞ্চলের সুযোগ্য ব্যক্তিত্ব যিনি রাবার নিয়ে নিবেদিত প্রাণ শ্রী মোহনলাল সরকার এবং তাইনের সুযোগ্য পুত্র শ্রী বিশ্বজিৎ সরকার গোপাল আরপিএসের প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং গতদিন এই গোপাল আরপিএসের অ্যাপ্রুভ গ্রহণ করেন এবং আগামী দিনে গোপাল আরপিএস এই অঞ্চলে আরও বিশেষভাবে সাহায্য করবে চাষিদের সহযোগিতার জন্য যাতে চাষিরা সঠিক মূল্য পায় এবং তাদের কাজের মূল্যায়ন সঠিকভাবে হয় এবং উন্নত মানের শীত কীভাবে তৈরি করা যায় তার এখানে হবে এখানে আপনারা কতজন প্রশিক্ষণ দিয়েছেন আমরা এখানে টোটাল 8 দিনের যে প্রশিক্ষণ গত 19 সেপ্টেম্বর থেকে প্রোগ্রাম শুরু হয়েছিল এবং আজ 28 সেপ্টেম্বর মাঝখানে শনি রবি বন্ধ মোট 8 দিনের ট্রেনিংয়ের পরে আজকে সার্টিফিকেট প্রদান হচ্ছে এবং
তার মধ্যে থেকে তিনজনকে প্রথম এবং দ্বিতীয় তৃতীয় নির্বাচন করা হয়েছে। টোটাল কত দিয়েছেন প্রশিক্ষণ? টোটাল 15 জন, এর মধ্যে 10 জন মহিলা এবং 5 জন পুরুষ। আমরা খুব আনন্দিত এবং গর্বিত, এখানে মহিলারা এগিয়ে এসেছেন এবং তারা নিজেদেরকে টেপিংয়ে নিয়োজিত করার সম্পূর্ণ পরিকল্পনা নিয়েছেন এবং মানসিকতা দৃঢ় করেছেন। ওয়ার্ল্ড হার্ট ডে রেগে সংগ্রাম শালো আগরতলা জগন্নাথ বাড়ি রোডনি আইএমএ হাউস হাঙ্গো শাক্তু তৈনুখুং হামব্রাই সমিতি নিলওয়াজে মুম্বাই হজা খাই মুং পান্ডা খাই জাখা। ওয়ার্ল্ড হার্ট ডে রেগে সংগ্রাম আগরতলা জগন্নাথ বাড়ি রোডনি আইএমএ হাউস হজা খাই মুং পান্ডা খাই জাখা হাঙ্গো শাক্তু তৈনুখুং হামব্রাই সমিতি নিলওয়াজে মুম্বাই আর মানজাকা তাং বেদিনী দাগিফাং ডক্টর দেবাশিস দাস খবৈ কুবনি শাক্তু তাং পাংর। নমস্কার, আজকে 29 সেপ্টেম্বর 2022 এই দিনটাতে আমরা সারা বিশ্বব্যাপী, আমাদের দেশও, আমাদের রাজ্য, আমাদের ডিস্ট্রিক্টও, আমরা বিশ্ব যে ওয়ার্ল্ড হার্ট ডে যে সেলিব্রেশন হচ্ছে, তো এটার মেইন যে এবারের যে থিম সেটা হলো গিয়া ইউজ হার্ট ফর এভরি হার্ট। মানে আমরা আরও যত্নবান হতে হবে মানুষের স্বাস্থ্য বা যে হার্ট রিলেটেড যে সমস্ত রোগগুলো আছে সেগুলোর প্রতি নজর দেওয়া, কীভাবে প্রিভেনশন করা, এবং যে সমস্ত কারণে এই যে হৃদরোগগুলি হচ্ছে সেই কারণগুলি কীভাবে মানুষকে বুঝিয়ে শুনিয়ে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস এনে কীভাবে আমরা আরও কম করতে পারি। কারণ এখন দেখা যাচ্ছে একটা ডাটাতে বলা হচ্ছে যে প্রতিদিন সারা বিশ্বে অলমোস্ট এইট মিলিয়ন মানে একটা ম্যাসিভ আকারে মানুষ মৃত্যু হচ্ছে এই হার্ট হৃদরোগের জন্য। তো আজকে আমরা এই দিনটা পালন করছি বেসিক্যালি অ্যাওয়ারনেস। আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন সমস্ত স্বাস্থ্যকর্মীরা আছেন, নানা হাসপাতাল থেকে যে ডাক্তারগুলো আছেন এবং সিএইচও ওনারা আছেন, ওনারাও পরবর্তী সময়ে যখন নিজেদের এলাকাতে যাবেন ওনারাও এই বার্তাটা মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন যে কীভাবে সুস্থ থাকতে হবে, নিজের হার্টকে কীভাবে সুস্থ রাখতে হবে, কী কী জিনিস করলে ভালো হবে, কী কী করতে হবে না, করার প্রয়োজন নেই, সেই বিষয়গুলি নিয়ে ওনারা আলোচনা করবেন। সেবক কুমাজা খরচ চিসাই থামরা নেই যে থাম ফ্রিমের শ্রাং শালো হাসিনী মন্ত্রী অকরা ডক্টর মানিক সাহাবাই মালেখা। সেবক মাজা খরক চিসাই থামরা নিশিতাম ফ্রেমাইরাও শ্রাং শালো হাসিনী মন্ত্রী অকরা ডক্টর মানিক সাহাবাই মালেখা। তে তের নি জরব মুসা কত চবা খায়া হানি পরব শাকা অসা তের নি উলো মন্ত্রী অকরা নি ফাইসিং তে মুসা কাম কফিল মানিয়া হানকে হাইনো হাই লাহার অঙ্করে কত চবা খাইনাই হানি শাকা জীবন কৃষ্ণ সাহা। সমস্ত আলোচনা থেকে যেটা বেরিয়ে এসছে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন লক্ষ্মী পূজা এবং কালী পূজার মাঝখানে উনি এক্সটেন্ডেড ফর্মে আইনি বিশেষজ্ঞদের সঙ্গে এবং ক্যাবিনেটের সদস্যদের নিয়ে এই বিষয়টাকে দেখবেন। যদি রাজ্য সরকার কোনো সদর্থক ভূমিকা না নেয় তাহলে তো আমাদের জন্য রাস্তা খোলাই আছে, আন্দোলনের রাস্তা, এর থেকে আমরা সরছি না। কিন্তু আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান করেই বলছি, উনি যেহেতু কথা দিয়েছেন আমরা আশা রাখবো প্রাক্তনের মতন বর্তমান নয়, এটা যেন হয়। আবারও রিপিট করছি, প্রাক্তনের মতন বর্তমান যেন না হয়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা আশাবাদী উনি অন্তত পক্ষে এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে দেখবেন এবং সমস্যার সমাধান করবেন, আর যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আমাদের আন্দোলনের পথ খোলা আছে, আমরা রাস্তায় আবার নামব। সমস্ত শিক্ষকদের সাথে কথা হলো, মিটিং করলেন, কি বললেন? দেখুন, আমরা আমাদের শিক্ষকদেরকে আগেই বলে দিয়েছিলাম যেহেতু এটা আইনি বিষয়, আইনিভাবে কথা বলতে যাইছি, আমরা কাগজপত্র দেখাবো এবং এটাই হয়েছে। উনি কাগজপত্র, বেশ কিছু কাগজপত্র উনি চেয়েছেন আমাদের কাছে, কিছু কাগজ দিয়ে এসেছি আজকে আর কিছু কাগজ আমরা পরবর্তীতে পৌঁছে দেব। তো সেই বিষয়গুলো নিয়ে উনি যেহেতু বলেছেন এক্সটেন্ডেড ফর্মে কথা বলবেন, তো আমরা ওয়েট করছি যে রাজ্যের ক্যাবিনেটের যথেষ্ট ক্ষমতা আছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সদিচ্ছা যদি থাকে উনি ডেফিনেটলি এই বিষয়গুলো থেকে আমাদেরকে পরিত্রাণ দিতে পারবেন এবং আমরা আমাদের পুরনো চাকরি, শিক্ষকতার চাকরি, সেটাতে আমরা ফিরে যেতে পারব। এখন আর কিছু করবো না, যা হবে পুজোর পরে। হ্যাঁ হ্যাঁ, পুজোর পরেই আমরা করবো।
কারণ এখন তো পূজোর মরশুম, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। সেই ক্ষেত্রে আমরা আগেও আমরা সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম যে পূজোর সময়টা আমরা আর কোনো ধরনের কোনো আন্দোলন টান্দোলন করবো না। এক্ষেত্রে যেহেতু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কথাই দিয়েছেন যে উনি কথা বলবেন, নিশ্চয়ই তার একটা নির্যাস তো বেরোবে, সেটা যদি আমাদের পক্ষে আসে তো ভালো, না আসলে তো আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। অসাতেনি জড়াবো দলিয়াম চাইও কচাং কচাং কে তের পাই মানানি বাগে মহারাজগঞ্জ ফাড়ি পুলিশ মহারাজগঞ্জ হাতিও আম চাইও কেফেক মানে নাইতু মুঙ্গ অংকরকা ইয়া বলো কক্তমন নিবসঙ্গ সাইখনার কাউসি তেরো টংকচাং হালক নারগনা বাগে কেফেক মানে বানিয়া খাইমানো কেবিঙ্গাই অভিযান খাই তঙ্গ হনে আজকে বুঝানো মূল বিষয়টা কি? আমরা আসলে দুর্গা পূজা উপলক্ষে যে শান্তি আগরতলা টাউন এরিয়া শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আগরতলার বিভিন্ন এরিয়াতে এন্টিলিকার রেড, এন্টি ট্রাক রেড আমরা করছি, আমাদের ওই ডিস্ট্রিক্ট ব্লক থেকে করা হচ্ছে। সেই হিসাবে আমরা এমজি বাজারের আউটসোর্স স্টাফ, এসপিএসের স্টাফ অফিসার মিলে আমরাও এমজি বাজার এরিয়াতে আমরা সেই এন্টিলিকার রেড করছি। আমরা যে অবৈধ ট্যাগ আছে এমজি বাজার আন্ডারে বিভিন্ন মার্কেটের কোনায় আমরা চেষ্টা করছি এগুলো সবগুলোকে আমরা একবারে স্ম্যাশ করতে। হ্যাঁ, সেই হিসাবে আমরা চাইছি যাতে এই এমজি বাজার এরিয়ার মধ্যে এমন কোনো অবৈধভাবে রাখা কোনো বাংলা না থাকে, যাতে এখানে ফ্রিভাবে মানুষ ঘোরাফেরা করতে পারে, ফ্রিভাবে মানুষ আনন্দ উপভোগ করতে পারে, বাজার করতে পারে, আমরা সেই চেষ্টা করছি। আমরা বিভিন্ন ঠেকগুলিতে দেখছি টেবিল চেয়ার রাখা সাজানো আছে, ফ্রিজ সাজানো আছে, আমরা সেগুলিকে সিজ করছি। যারা এরকম অভিযোগ থেকে চালাচ্ছে তাদের বিরুদ্ধে কি কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হবে? আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ইলিগাল সেলারের বিরুদ্ধে অভিযান চালিয়েছি এবং তাদেরকে বিভিন্ন সময় অ্যারেস্ট করা হয়েছে, আইনগতভাবে তাদের বিরুদ্ধে প্রসিকিউশন রিপোর্ট সাবমিট করা হয়েছে এবং বারবার যারা করছে তাদের বিরুদ্ধে আমরা যে স্পেসিফিক সেকশন আছে ওই সেকশনে আমাদের পিআর যাচ্ছে, আমরা চেষ্টা করছি তাদের বিরুদ্ধে যাতে আরও কঠিনভাবে আইনগতভাবে ব্যবস্থা করা। যারা এখনও বিভিন্ন জায়গায় করছে বা যারা করার চিন্তা ভাবনা রয়েছে পুজোতে, সেই তাদের উদ্দেশ্যে আপনার কী বার্তা থাকবে? আমি যারা এইভাবে অবৈধ কাজের সঙ্গে যুক্ত আমি তাদেরকে বলবো যে তারা অবিলম্বে যাতে এগুলোকে গুটিয়ে নেয়, কারণ পুলিশ এখন একটিভাবে কাজ করছে এবং আমরা এইসব অবৈধ মদের অবৈধ ড্রাগের বিরুদ্ধে অভিযান আমরা কন্টিনিউ জারি রাখবো। দুর্গাবাড়ি দিগিয়াম চাইও নাংসুবই তংমানি জড়াও হায়াকে বা ইমার্জেন্সি নি জড়াও লুকুরগ্নত্র বাউই মানা বাগে ট্রেনিং খাইরে জাখা। দুর্গাবাড়ির দিকে আম চাইও নাংসুগী তমনি জড়াব হায়াকে বা ইমার্জেন্সি নি জড়াব লোকরগ্ন চুবাও ইমানানি বাগে ট্রেনিং খাইরে জাখা সাগরণ শাল আবদা মিত্র আপস্কিলিং অব আবদা মিত্র একটা ট্রেনিং প্রোগ্রাম চলছে কমিউনিটি ভলান্টিয়ার্সদের জন্য ত্রিপুরা রাজ্যের 7টা ডিস্ট্রিক্ট থেকে সেই ভলান্টিয়াররা সিলেক্ট হয়ে আমাদের সেন্ট্রাল ট্রেনিং ইনস্টিটিউটে আসছে। 12 দিনের একটা প্রশিক্ষণ এখানে চলছে, এটার মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের সব বিষয়গুলি ইনক্লুড করা আছে, ফ্লাড রেস্কিউ আছে, আর্থকোয়েক আছে, ল্যান্ডস্লাইড আছে, কেমিক্যাল রেডিওলজিক্যাল বায়োলজিক্যাল নিউক্লিয়ার ওয়ারফেয়ার আছে, সবগুলি মিলিয়ে এটা 12 দিনের এটা ভারত সরকারের একটা প্রজেক্ট চলছে। এই এটা হচ্ছে অষ্টম ব্যাচ, এই অষ্টম ব্যাচে টোটাল পার্টিসিপেন্ট হচ্ছে 32, এখানে গার্লস আছে 12 জন, রিমেনিংটা হচ্ছে বয়েজ। তো এটা আগামী ফার্স্ট অক্টোবর এটা সমাপ্তি হবে, দেন পূজার পরে পূজার যে হলিডে আছে এরপরে আমাদের আরও বেইস হবে, মানে রিমেনিং আরও 8টা বেইস হবে। টোটাল আমাদের 800 আবদা মিত্র ভলান্টিয়ারকে তৈরি করতে হবে, 800 আবদা মিত্র ভলান্টিয়ারকে ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের তৈরি করতে হবে বিভিন্ন ডিজাস্টারে রেসপন্স করার জন্য, বিকজ তারা হচ্ছে কমিউনিটি ফার্স্ট রেসপন্ডার, যে কোনো ইমার্জেন্সিতে তারা সবার প্রথম সমাজের প্রত্যেকটা লোকের পাশে গিয়ে দাঁড়াবে, সেই উদ্দেশ্যে এই ট্রেনিংটা। আপনার পরিচয়টা?
আপনার পুরো নামটা কি? আমি হচ্ছি বিপ্লব কুমার দেব, ট্রেনিং অফিসার সেন্ট্রাল ট্রেনিং ইনস্টিটিউট। আমাদের সেন্ট্রাল ট্রেনিং ইনস্টিটিউটটা হচ্ছে ত্রিপুরা পুলিশের একটা ট্রেনিং ইনস্টিটিউট। এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টের বিভিন্ন ধরনের স্টেট ডিজাস্টার রেসপন্স ফোর্স এবং বিভিন্ন ধরনের ভলান্টিয়ার, অ্যাডভান্স ট্রেনিং, ড্রোন ট্রেনিং, বিভিন্ন ধরনের ট্রেনিং আমাদের এখানে দেওয়া হয়। ধন্যবাদ। তিনি দীপনি কক বড় কক্তমা সুন কুবনি কক্তমানি বাগে নরক চড়াও নাইতং দিশ রাজ্যাতি।